নমস্কার বন্ধুরা, আমার নাম অক্ষয়, আমার চ্যানেল নাম এবি বার্ডস অ্যান্ড ডগ লাভার্স। বন্ধুরা, বৃষ্টির আওয়াজ হচ্ছে, এর জন্য তো সাউন্ড একটু ডিস্টার্ব হতে পারে। তো আজকের ভিডিওটা আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো যে যারা যারা বার্থ রেজিস্ট্রেশন এখন অবধি করেনি, যারা যারা ভয়ে আতঙ্কে রয়েছেন, অনেকে আবার ট্রান্সফার পেপার খুঁজছেন, এবং হচ্ছে যারা যারা এখন অবধি রেজিস্ট্রেশন করেননি তাদের বাঁচার কি উপায় আছে এখন, সেই বিষয়ে আমি আলোচনা করব। আর ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথাই বলবো যে ভয়ের কোনো ব্যাপার নেই। আজকে ভিডিওটার মধ্যে আমি ডিটেলস ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু একটা কথা বলবো, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর তার সঙ্গে সঙ্গে যারা যারা ভিডিওটা দেখছেন এরকম ধরনের ইনফরমেশন ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে অলে সেট করে রাখবেন। এবার প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হলো যে কোন কোন পাখি 2.0 রেজিস্ট্রেশন না করালেও চলবে, সেই সমস্ত পাখির নাম আমি আগে বলে রাখি। তারপরে যারা সানকনুর বড় পাখি যারা 2.0 যারা করতে হবে, সেই সমস্ত পাখিগুলো যারা রেজিস্ট্রেশন করায়নি তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত, সেই সমস্ত ডিটেলস ইনফরমেশন আজকের এই ছোট্ট ভিডিওটার মধ্যে আপনারা পাবেন। কিন্তু একটা কথা বলবো, ভিডিওটা আপনারা মনোযোগের সহিত পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি এবার প্রথমে বলে রাখি যে যেই সমস্ত পাখি 2.0 ট্রান্সফার করতে হবে না সেটা আগে বলে নিই। যেমন হচ্ছে তার মধ্যে পরে যেমন হচ্ছে ককাটেল পাখি পড়ছে, বদ্রি পাখি পড়ছে, তারপরে হচ্ছে আপনার ফিন জাতীয় পাখি পড়ছে, গোল্ডেন ফিন্স পড়ছে। এই সমস্ত পাখি যেগুলো আমি নাম বললাম সেই সমস্ত পাখিগুলো কিন্তু 2.0 ট্রান্সফার না করলেও আপনার চলবে। মানে হচ্ছে আপনার ওয়ানে করা আছে, সেটা যদি 2.0 টাকা দিয়ে, যেটা 1000 টাকা সরকারিভাবে জমা দেওয়ার পর আপনার 2.0 যায় ট্রান্সফার করছেন, তাদের কিন্তু এই সমস্ত পাখি না করলেও চলবে। কিন্তু তার মানে এই নয় যে আপনারা পরিবেশ পোর্টাল যে সাইটটা আছে সেখানে আপনি আপনার বার্ডগুলোকে এন্ট্রি করবেন না, এইটুকু মাথায় রাখবেন। আপনাদের সবাইকে কিন্তু একটা ফাইল খুলতে হবে, আপনার নামে একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। তার মধ্যে আপনার বাড়িতে কি কি পাখি আপনি বিট করাচ্ছেন সমস্ত ডিটেলস ইনফরমেশন সেটার মধ্যে দিয়ে সরকারকে জমা দিতে হবে। সেখান থেকে একটা ডকুমেন্টস আপনি পাবেন, সেটাকে প্রিন্ট আউট করে আপনার বাড়িতে রেখে দেবেন। কারণ হচ্ছে ভবিষ্যতেই কিন্তু এই সমস্ত পাখি যাদের নাম আমি বললাম এই সমস্ত পাখিরও কিন্তু 2.0 ট্রান্সফার হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে আছে। সুতরাং মধ্যে বেশি আনন্দিত হওয়ার কোনো ব্যাপার নেই। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যারা যারা বার্থ রেজিস্ট্রেশন এখন অবধি করায়নি বা নিজেদের ফাইল বানাননি বা ডকুমেন্ট জমা দিয়ে নথি জমা দেননি, তারা অবশ্যই বার্থ রেজিস্ট্রেশনের প্রক্রিয়া যেটা আছে সেটা জমা দেবেন। আপনাদের কাজ আজ না হোক কাল অবশ্যই হবে। আর হচ্ছে আপনার যে দায়িত্ব হলো শুধু সরকার যেরকমভাবে বোঝে সেরকমভাবে রুলসটাকে ফলো করা। যদি আপনারা নিজেরা না করতে পারেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 6289491091। এইবার আমি বলবো যে আমি তো এই কদিন ধরে যে রেজিস্ট্রেশনের কাজ আমার ভিডিও করার পর আমি নন স্টপ রেজিস্ট্রেশনের কাজ করে এসেছি, এবং হচ্ছে প্রচুর লোকের আমি রেজিস্ট্রেশন করেছি, কিন্তু মার্কেটে একটা র্যাকেট চলছে যেটা আমি এই রেজিস্ট্রেশন করার মাধ্যমে আমি বুঝতে পেরেছি। আজকে সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করে নিই। প্রথমে যে অনেকে বলছে যে ট্রান্সফার পেপার লাগে, যা যা রেজিস্ট্রেশন করায়নি ট্রান্সফার পেপার লাগে, ট্রান্সফার পেপারের মাধ্যমে আপনার পাখিটাকে 2.0 ট্রান্সফার করা সম্ভব, কথাটা কিন্তু বাস্তব। কিন্তু ওই ট্রান্সফার পেপারটা চেতেই প্রচুর টাকা লোকেরা ডিমান্ড করছে। যেমন ধরুন একটা সানকনুর পাখির একটা ট্রান্সফার পেপার, মানে একটা পাখির ট্রান্সফার পেপার আপনাকে দেবে, সে কিন্তু 1000 টাকা ডিমান্ড করছে। একটা লরিকিট পাখির 4000 টাকা ডিমান্ড করছে, আরো গ্রে প্যারট এগুলো 10,000 টাকা ডিমান্ড করছে। এত বড় ডিমান্ড কিন্তু সবার দেওয়ার ক্ষমতা থাকে না। তা সুতরাং হচ্ছে যাদের দেওয়ার ক্ষমতা নেই তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত আমি সেটা নিয়েই আলোচনা করবো। দেখুন, আর যারা যারা রেজিস্ট্রেশন করাননি, 1 করাননি, 2 তো পরের কথা, 1 যারা করাননি, নিজেদের ফাইল সরকারি নথিতে জমা দেননি, তারা কিন্তু অরিজিনাল অপরাধী বলতে আমরা কোনো ক্রাইম করিনি, আমরা কোনো মানে চুরি চামারি করি না, আমরা হচ্ছে পাখি নিয়ে বাইরে পাচারও করি না। তা সুতরাং হচ্ছে আমাদের এতটা ভয় পাওয়ার প্রয়োজন নেই যে আমরা 10 টাকার জিনিস 1000 টাকা দিয়ে কিনে আমি আমার ফার্মে সেইটাকে পুট করার চেষ্টা করব। তা সুতরাং হচ্ছে কিছু লোক আমাকে ফোন করে যে তাদের এরকম ট্রান্সফার সার্টিফিকেট আনতে গিয়ে এত টাকা ডিমান্ড করছে। কোনো প্রয়োজন নেই অত টাকা দিয়ে ট্রান্সফার সার্টিফিকেট এনে আপনারা ট্রান্সফার ফর্ম ফিল আপ করে 2.0 নিয়ে যাওয়ার। কারণ হচ্ছে আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ হচ্ছে কোনো ভিডিওতে, কোনো চ্যানেলে বা কোনো লোকের কাছে এমন ইনফরমেশন নেই যে আপনি যদি রেজিস্ট্রেশন 2.0 যদি না ট্রান্সফার করেন যে আপনার বাড়ির পাখিগুলো তুলে নিয়ে যাবে বা আপনার যে জেল হবে, এমন কোনো আইনিভাবে কোনো জায়গায় লেখা নেই। আর যদি লেখাও থাকে আমার এখন অবধি জানা নেই। তা আমার বক্তব্য হলো সেই জায়গাটা হচ্ছে যে আমি যখন কোনো রকম ক্রাইম করিনি, আমি যখন বাইরের দেশ থেকে কোনো মাল চুরি করে আনিনি, তা সুতরাং আমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই।
এখনো আপনি আপনার ফার্মের নাম দিয়ে আপনার রেজিস্ট্রেশন যে প্রক্রিয়াটা আছে সেটা সম্পূর্ণ করে সরকারের কাছে নথি জমা দিতে পারেন। এখনো সেই প্রক্রিয়াটা আছে, হয়তো 2.0-তে আপনার ট্রান্সফার হচ্ছে না, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি কি করতে পারেন, তার সঙ্গে সঙ্গে আপনার যে পাখিগুলো আছে পরিবেশ পোর্টাল যে ওয়ান সাইডটা আছে সেখানে এন্ট্রি করে সরকারকে জমা দিন। জমা দেওয়ার পরে যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে 1000 টাকা করে যে জমাটা নিচ্ছে, সেই 1000 টাকার জমাটাও আপনি কাটুন। সেখানে কি হবে, ওই চালানটা যখন আপনি পাবেন তা আপনার কাছে একটা প্রুফ হবে যে আপনি হয়তো এতদিন ধরে জানতেন না, হতেই পারে আপনি হয়তো এমন জায়গা দিয়ে পাখি কিনেছিলেন তার দিয়ে ট্রান্সফার পেপার পাননি। কারণ হচ্ছে ট্রান্সফার পেপার এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 100 জনের মধ্যে হয়তো 15 জন কি 20 জনের কিন্তু ট্রান্সফার সার্টিফিকেট দিতে পারবে, আর বাকি কিন্তু কেউ ট্রান্সফার সার্টিফিকেট দিতে পারবে না, একদম তলব করে বলছি। সুতরাং সরকার যদি মনে করে যে ট্রান্সফার সার্টিফিকেট নেই সে পাখিগুলো নিয়ে চলে যাবে, তাহলে কিন্তু লাখ লাখ পাখি তাদের কিন্তু নিয়ে যেতে হবে। আর লাখ লাখ পাখি নিয়ে গেলে সেগুলো রাখার জায়গা থাকতে হবে, সে অর্ধেক পাখি আপনার হচ্ছে তারা হচ্ছে ড্যামেজ করে ফেলবে। সুতরাং হচ্ছে এরকম ধরনের কোনো চিন্তাভাবনা সরকারের মধ্যে নেই, আমার যতটুকু মানে নলেজ আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা সুতরাং হচ্ছে আপনারা যদি আপনাদের পাখিগুলোকে এখনও যদি নথি জমা দিয়ে সরকারিভাবে যদি নথিভুক্ত করেন, এবং যে সরকারের যে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের যে টাকাটা ডিমান্ড করেছে 1000 টাকা যদি একটা চালান ভরে আপনার নাম দিয়ে যদি রেখে দেন, তাহলে বন দপ্তরের লোকেরা যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনি বলতে পারবেন যে আপনার পাখিগুলো আপনি নথি পরে হলেও জমা দিয়েছেন, সরকারকে যে টাকাটা দিতে হয় সেই টাকাটাও আপনি পেড করেছেন, কিন্তু আপনি ফাইল সাবমিট করার পরে ফাইলটা আপনার পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তা সুতরাং হচ্ছে তারা যখন বাড়িতে আসবে তখন কিন্তু আপনাকে একটা নিশ্চয়ই কোনো সঠিক উপায় বা সঠিক সলিউশন কিন্তু তারা করে দেবে। তারা কোনোদিনই চাবে না যে আপনার বাড়িতে আপনার পাখি পুষতে যাতে কোনো রকম অসুবিধা হয়। এটা কিন্তু আমরা ফার্স্ট জেনারেশন যারা হচ্ছে বার্ড রেজিস্ট্রেশন করে আমরা হচ্ছে পার্ক ফিল্ডে কাজ করার স্টেপ আমরা নিয়েছি। তা সুতরাং হচ্ছে সরকার বারবার করে চেষ্টা করছে যাতে আমরা প্রতিটা লোক আমাদের যারা বার্ড ফিল্ডে কাজ করি সবাই যাতে তাদের নথিগুলো জমা দেয়, সরকারি যে নিয়ম শৃঙ্খলাগুলো আছে সেগুলো মেনে চলে। তা সুতরাং হচ্ছে আমাদের সবারই দায়িত্ব থাকে যে আমরা সবাইকে সহযোগিতা করি। তা সুতরাং হচ্ছে আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা এখনো করেন ভুল পথে যাবেন না। এই 50,000 টাকা, 60,000 টাকা, 40,000 টাকা খরচা করে ট্রান্সফার পেপার কিনে এনে পার্টের মধ্যে মেরে তারপরে হচ্ছে 2.0-তে ট্রান্সফার করার কোনো প্রয়োজন নেই। সুতরাং হচ্ছে বার্ড ফিল্ডেও যদি আপনি না করে থাকেন, এখনো অবধি যদি না করে থাকেন, তাহলে তারা কিন্তু আবার আপনাকে সময় দেবে, আবার আপনাকে আবার নতুন করে জায়গা দেবে যে আপনি যাতে বার্ড রেজিস্ট্রেশন করে নিতে পারে। তা সুতরাং আমার বক্তব্য এটা হলো এইটাই যে যারা এখনো অবধি কোনো রেজিস্ট্রেশন করাননি তারা হচ্ছে যাদের হচ্ছে 2.0-তে ট্রান্সফার করতে হবে না, তারা 1-এ নিজেদের পাখিগুলোকে নথি জমা দিন, জমা দিয়ে একটা পিডিএফ বের করে নিজের কাছে রাখুন রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করে। আর যাদের কাছে 2.0-তে ট্রান্সফার করার মতন পাখি রয়েছে তারা কি করুন, তারাও হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন ফর্মটা আছে সেটা ফিল আপ করে জমা দিন। জমা দেওয়ার পরে আপনার কি পাখি আপনার সেটআপে এখন আছে সেটা এন্ট্রি করুন। এন্ট্রি করার পরে সরকারি জায়গায় যেখানে 1000 টাকা জমা দেওয়ার কথা সেখানে 1000 টাকা জমা দিন। জমা দেওয়ার পরে আপনার যে 2.0-তে ট্রান্সফার করার জন্য যে প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়ার ফর্মটা ফিল আপ করুন। ফিল আপ করে সেটা পুট করুন। পুট করার পর সেটা যদি পেন্ডিংয়ে থাকে তো থাকুক, তাদের কাছে যখন ডকুমেন্ট জমা পড়ে যাবে তারা কিন্তু অটোমেটিক আপনার বাড়িতে আসবে, আপনার মেলে কোনো রকমের ইনফরমেশন সে শেয়ার করবে যাতে হচ্ছে আপনি পরের স্টেপ কী করতে হবে সমস্ত তথ্য কিন্তু তারা আপনাকে দেবে। তা সুতরাং এটা নিয়ে কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। আর হইচই করে ওই বেশি টাকা দিয়ে লোকের দিয়ে ট্রান্সফার পেপার নিয়ে এনে 2.0-তে ট্রান্সফার করার জন্য অত লাফালাফি করার কোনো প্রয়োজন নেই। তবে এটা অবশ্যই ঠিক যে যারা রেজিস্ট্রেশন করেননি তারা ভুল করেছেন, হয়তো অনেকে জানতো না বলে করেননি, বা অনেকে হচ্ছে কারা করায় সেই ইনফরমেশন তাদের কাছে নেই বলে করেনি, বা এমনও অনেক লোক আছে যারা হচ্ছে গাফিলতি করে করেননি, বা এরকম নানান ধরনের প্রবলেম লোকের কাছে আসতে পারে। বা এমনও লোক আছে যারা হচ্ছে নতুন পাখি করছে জানে না তাই করেননি। তা সুতরাং বন্ধুরা, অ্যাটলিস্ট আজ না হোক কাল যারা পাখি করছেন, আপনি যদি মনে করেন যে আপনি তথ্য জমা দেবেন না, তারা জানতে পারবে না, এটা কিন্তু ভুল চিন্তাধারা। ওরা কিন্তু আজ না হোক কাল একদিন জানতে পারে যে আপনার বাড়িতে কি পাখি আছে, ওরা কিন্তু সমস্ত তথ্যই ওদের কিন্তু টিপার থাকবে, আপনারা জানতে পারবেই। তা সুতরাং ওরা নিজের থেকে জানার আগে আপনি যদি নিজের থেকে জানিয়ে রাখেন তাহলে কিন্তু সমস্যার সমাধান হওয়া সম্ভব। তা সুতরাং আমি যে প্রক্রিয়াটা বললাম সেই প্রক্রিয়াটা যদি করে রাখেন তা অবশ্যই বাঁচার সম্ভাবনা আছে। তার ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। বার্ড ফিল্ডে যে সিস্টেমটা হচ্ছে ভালোই হচ্ছে, ভবিষ্যতে আপনারা বুঝতে পারবেন। আর একটা কথা বলবো, যারা রেজিস্ট্রেশন করেননি অবশ্যই করবেন। আর আমি যে প্রক্রিয়াটা বললাম এই প্রক্রিয়াটা করে আপনারা বার্ড রেজিস্ট্রেশনটা করে রাখবেন। আর হচ্ছে ট্রান্সফার পেপার অত টাকা দিয়ে নিয়ে 2.0-তে ট্রান্সফার করার কত হইচয়ের কোনো প্রয়োজন নেই।
আমি যেটা বললাম আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে জিনিসটা বোঝার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বোঝার পর, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করবেন। আজকে আমাদের এখানে শেষ, দেখা হবে নেক্সট একটা টপিক নিয়ে, নেক্সট একটা ভিডিওতে। টাটা।